নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনাই করি। তো আজকে একটা ভেরি ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, এই হেঁচকি ওঠা। তো হেঁচকি উঠলে অনেকেই অনেকভাবেই ঘরোয়া পদ্ধতি ইউজ করে অনেক সময় লাভবান হন না। গ্লাস গ্লাস জল খেয়ে নেওয়ার পরেও হেঁচকি ওঠা বন্ধ হয় না, শুরু হয় বুকে এবং পিঠে ব্যথা। তো সেই জায়গা থেকে আজকে আমি কয়েকটা ঘরোয়া টোটকা বলবো, যেগুলো ইউজ করলে আপনারা হেঁচকি উঠলে তখন আপনি উপশম পেতে পারবেন। তো হেঁচকি ওঠে না এমন কোনো লোকই নেই, সবারই কম বেশি এরকম হয়ে থাকে। কিছু কিছু মানুষের প্রায়ই হেঁচকি ওঠে। সেই সময় কি করবেন কি করবেন না সেই নিয়েই চিন্তা ভাবনা করেন। সেই জন্য আজকে আমার এই ভিডিও। তো জানতে গেলে পুরো ভিডিওটাকে আপনাকে দেখতে হবে। হেঁচকি ওঠা তাৎক্ষণিকভাবে বন্ধ করার জন্য আজকের এই ঘরোয়া 6খানা টিপস আমি বলবো। যার প্রথম টিপস হচ্ছে, অল্প লেবু রসের মধ্যে কয়েক কুচি আদা যদি ফেলে দেন, দিয়ে তারপর সেটাকে খেয়ে নেন, সঙ্গে সঙ্গে হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। বা হাতের কাছে লেবু থাকলে এক টুকরো লেবু মুখের মধ্যে ভরে দিলে কিছুক্ষণ রাখলেই আস্তে আস্তে হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। তৃতীয় যে টিপস, হেঁচকি ওঠা শুরু করলে মাত্রই 1 চামচ মাখন অথবা 1 চামচ চিনি তো সবারই বাড়িতেই থাকে, তো চিনি 1 চামচ মুখে দিলে আস্তে আস্তে হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। বা হেঁচকি উঠতে শুরু করলেই লম্বা লম্বা শ্বাস নেবেন এবং একটা জায়গায় বসে দুটো হাঁটুকে বুকের কাছে চিপে ধরে কিছুক্ষণ বসে থাকলে হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। 5 নম্বর যে টিপসটি, তা বারবার হেঁচকি উঠলে তখন কী করবেন, জিভটাকে সামনে বার করে একটুখানি টেনে ধরে থাকলেই হালকা করে আস্তে আস্তে হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। 6 নম্বর যে টিপসটা, সেটা হচ্ছে কি, যদি খুব হেঁচকি ওঠে তাহলে বাড়িতে যদি কারো ফ্রিজ থাকে বা বরফ পাওয়া যায় কোথাও থেকে, বরফ নিয়ে মুখের মধ্যে 1 টুকরো বরফ রেখে দেওয়া এবং নাভিকুণ্ড অর্থাৎ পেটের চারদিকে বরফটাকে বোলালেই আস্তে আস্তে হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। আজকের এই 6টা টিপস আপনাদের, যদি কারো হেঁচকি ওঠে বা কোনো এরকম সমস্যা থাকে, তারা এটা ইউজ করতে পারেন, অবশ্যই সুফল পাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। পরের ভিডিও আবার ফিরে আসবো নতুন কোনো টপিক নিয়ে। নমস্কার।